একটা ছোট বানরছানা স্টেশনে কাজ করত, নোংরা পরিষ্কার করত, কিন্তু সব সময় একটা লোক তাকে জ্বালাতন করত। ঘুমালে গায়ে জল ঢেলে দিত, পরিষ্কার করলে আবার সেই জায়গায় নোংরা ফেলে দিত। তবু বানর কিছু বলতো না। একদিন সেই লোকটাই কলার খোসায় পা পিছলে রেল লাইনের মধ্যে পড়ে যায়। আর ঠিক তখনই একটা ট্রেন আসছিল। সবাই চিৎকার করছিল, কিন্তু বানরছানা দৌড়ে গিয়ে তাকে টেনে তোলে। লোকটা কেঁদে বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই বানরছানার জন্য একটা লাইক সাবস্ক্রাইব হবে কি?